এখন আমরা সেন্টেন্স কানেক্টর হিসেবে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এর ব্যবহার সম্পর্কে জানব। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এর শব্দের অর্থ হচ্ছে প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত। কোনো বক্তব্যের ধারাবাহিকতা রক্ষা করতে এই কানেক্টরগুলো ব্যবহার হয়ে থাকে। উদাহরণ খেয়াল করব, There are many ways to solve food problem in Bangladesh. বাংলাদেশে খাদ্য সমস্যা দূর করার অনেক রাস্তা আছে। ফার্স্টলি, প্রথমত, we must sustain the present production of good. খাদ্যের বর্তমান উৎপাদনটাকে আমাদের রক্ষা করতে হবে বা স্থির রাখতে হবে। সেকেন্ডলি, দ্বিতীয়ত, we must control the rapid population growth. দ্রুত জনসংখ্যা বৃদ্ধি কন্ট্রোল করতে হবে। থার্ডলি, তৃতীয়ত হচ্ছে steps should be taken against the fragmentation of land. ভূমিক্ষয়ের বিরুদ্ধে আমাদের পদক্ষেপ নিতে হবে। and fourthly, চতুর্থত, the modern and scientific method of cultivation should be introduced. অর্থাৎ বিজ্ঞানসম্মত চাষাবাদ পদ্ধতিকে আবিষ্কার করতে হবে। এখানে প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থত, এখানে মূলত খাদ্য সমস্যা কিভাবে সমাধান করা যায় তার একটি ধারাবাহিক পদক্ষেপগুলো বর্ণনা করা হয়েছে। এরকম ধারাবাহিকতা রক্ষা করার ক্ষেত্রে আমাদের অবশ্যই এই কানেক্টরগুলো ব্যবহার করতে হবে।